নমস্কার, আমি ডক্টর অনুতোষ চক্রবর্তী। আজকে আপনাদের একটা বিশেষ মেডিসিন নিয়ে কথা বলবো। দেখবেন যেটা হচ্ছে হেপার সালফার 30। এই মেডিসিনটা একটা বিশেষ কারণের জন্য আপনাদের এই ভিডিওটা করছি। আমি ওর অনেক বিস্তারিত অনেক সাইডে অনেক রয়েছে। আমি স্পেসিফিক হেপার সালফার 30 বা হেপার সালফার মেডিসিনটাকে নিয়ে অন্য ভিডিও করব। তবে এই যে ঘটনাটা আজকে আমি বলবো, সেই ঘটনা দেখবেন বহু মানুষ এই অসুখটাতে মানে এই সমস্যাটা নিয়ে ভোগেন আর কি, কোনো ডিজিজের পরে। তার থেকেই আমি টপিকটা তুলে বলছি এখানে কিভাবে এটা মানে আপনাদের সাহায্য করবে। আগে আপনাদের আমি বলেছি যে আপনারা যে ফোন করছেন সেই ফোনটা দয়া করে করবেন না। যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এতে আপনারা নোটিফিকেশান পাবে এবং আপডেটেড ভিডিওগুলো সবই আপনারা পেতে থাকবেন। এখানে কোনো ক্ষতিকারক বা কারোর ক্ষতি হোক সেই ধরনের ভিডিও আমি এইখানে কোনো আপলোড করি না। এই সবই আমার ব্যক্তিগত প্রাইভেট প্র্যাকটিসের অভিজ্ঞতা, সেগুলোই আপনাদের শেয়ার করি মাত্র। সুতরাং কোনো ওষুধ যদি খানও, আপনারা বাইরের কোনো ডক্টরকে দেখিয়ে নিয়েও চেক করে নিতে পারেন, সেই মেডিসিনটার সাথে মিলিয়ে নিতে পারেন। কোন রোগে আপনাদের দিচ্ছি সেই ওষুধটা আপনারা অবশ্যই বাইরের কোনো ডাক্তারবাবুকে দিয়ে পরীক্ষা করিয়ে নিতে পারেন। আজকে যে মেডিসিনটা হেপার সালফার 30, আপনারা দেখবেন কমন কাফ অ্যান্ড কোল্ডের পরে অনেক মানুষই অ্যালোপ্যাথিক ডক্টরবাবুর কাছে যান, মানে তাদের ডাক্তারবাবুর কাছে গিয়ে তারা মেডিসিন খান, অ্যান্টিবায়োটিক খান, অনেক কিছু খান। খাওয়ার পরে অন্তত 5 দিন কোর্স হওয়ার পরে 5 দিন কোর্স হওয়ার পরে তারা দেখতে পান তাদের খুব শুষ্ক কাশি হচ্ছে বা কফ জমে গেছে। ওনারা কফ সিরাপও দেন, তাতেও বিশেষ কিছু উপকার হয় না। এই ক্ষেত্রে অর্থাৎ যেখানে কফ জমে গেছে দেখা যাবে একটু হলুদ হলুদ কফ উঠছে এবং এই যে শুষ্ক কাশি হচ্ছে, এই ক্ষেত্রে হেপার সালফার 30 2 ফোঁটা করে মাত্র দিনে 2 বার 3 দিন খান। তাতে আপনাদের সব কফগুলো উঠে যাবে। আপনারা আগের পর্যায়ে যেমন সুস্থ ছিলেন তেমন ফিরে যাবেন। দেখা যায় ওই ধরনের অ্যান্টিবায়োটিক কোর্স করার পরে যে আমাদের বুকে কফ জমে গেছে, শরীরটা অবসন্ন ভাব কিংবা শুষ্ক কাশি কন্টিনিউ হয়ে যাচ্ছে, এই ধরনের পেশেন্ট আমার কাছে আসেন। কফ সিরাপ খেয়েও সেগুলো কিছু হচ্ছে না, উপকার হচ্ছে না। সেক্ষেত্রে হেপার সালফার 30 স্পেসিফিক মেডিসিন 30, বেশিও খাবেন না কমও খাবেন না, ভালো ওষুধ, কোম্পানির লেভেলযুক্ত ওষুধ 10 ml ছোট ছোট সিল ভাইল কিনতে পাওয়া যায়। সেই ওষুধই খাবেন 2 ফোঁটা করে দিনে 2 বার ডিরেক্ট টাঙে নেবেন, নিয়ে দিনে 3 দিন পর্যন্ত খাবেন। আশা করব 3 দিনের মধ্যে আপনাদের কোনো কফ সিরাপও খেতে হবে না, হলুদ কফ সাদা হয়ে গেছে এবং আপনাদের যে শুষ্ক কাশি সেই শুষ্ক কাশিও দূর হয়ে যাবে এবং শরীরের মধ্যে অ্যাস্থেনিয়া অবসন্নতা সেই জিনিসটাও আপনাদের চলে যাবে এবং বুকে যে চাপ বোধ ছিল সেগুলো আপনাদের আর থাকবে না। মনে রাখবেন হেপার সালফার 30 পোটেন্সি, শুধু 30 পোটেন্সি কিন্তু আপনারা খাবেন, 30 শক্তির ওষুধ। এর ওপরে এবং তলায় খেলে কিন্তু চলবে না। এই হেপার সালফার ওষুধের আরও অনেক কাজ আছে। এমনিও যখন কাফ অ্যান্ড কোল্ড নিয়ে আমাদের কাছে পেশেন্টরা আসেন, সেখানেও যদি কাশিটা একটু বসে যায় এবং হলুদ হলুদ টাইপের কাশি ওঠে, মানে কফ ওঠে, সেক্ষেত্রেও হেপার সালফার 30 এই মেডিসিনটা দিনে 2 বার করে 5 দিন খাওয়ালে, তার সাথে আরও কিছু মেডিকেশান রয়েছে। আমি হেপার সালফার বা ওই ধরনের ডিজিজ নিয়ে কথা বলছি না, আমি শুধু সাইড এফেক্টটা এগেনস্টে যে এই ওষুধটা কেমন কাজ করে সেটাই আপনাদের আমি বোঝাচ্ছি। কাফ অ্যান্ড কোল্ডে যারা ডিরেক্ট হোমিওপ্যাথি চিকিৎসা করতেই আসেন তাদের ক্ষেত্রে এই ওষুধটাই আমি প্রেসক্রাইব করি যখন সেটা একটু পুরনো হয়, অর্থাৎ কফটা হলুদ হতে হবে। কিন্তু সাদা কফ হলে সেখানে হেপার সালফার আর চলবে না, সেখানে চলবে ব্রায়োনিয়া আর অ্যালবা, সেটাও 30 পোটেন্সি। এর সাথে জাস্টিসিয়া এইসব ওষুধ আমি দিই। যাই হোক, হেপার সালফার 30 পোটেন্সি যদি কফটা আপনার হলুদ ওঠে এবং শুষ্ক কাপ হচ্ছে, চাপ বোধ এবং কাশি হচ্ছে খুব, সেক্ষেত্রে হেপার সালফার 30। এরপরও হেপার সালফার 30 আরও বেশি করে ইন্ডিকেট করে যেখানে গলাটা একটু ব্যথা থাকে, সেখানেও হেপার সালফার 30 খুব ভালো মেডিসিন।
সুতরাং আমি যে কারণে আপনাদের এই হেপার সালফার 30 যার পরবর্তী সিকিউলি অর্থাৎ সেই মেডিকেশন হওয়ার পরে যে আপনাদের অস্বস্তি বোধ, সেই অস্বস্তি বোধটা কাটানোর জন্য আমি হেপার সালফার 30টা আপনাদের ইউজ করতে বলেছি। সেখানে শুষ্ক কাশি থাকবে এবং একটু হলুদ হলুদ কফ উঠবে, অল্প গলা বাঁধা থাকতেও পারে, নাও থাকতে পারে, কারণ অ্যান্টিবায়োটিক কোর্স চলেছিল, ওই ইনফেকশানগুলো থাকবে না। সুতরাং বুকে কফ জমে গেছে, শরীরটা খুব দুর্বল লাগছে, চাপচাপ বোধ লাগছে, শুষ্ক কফ হচ্ছে, সেক্ষেত্রে হেপার সালফার 30 স্পেসিফিক পোটেন্সি আপনারা 2 ফোঁটা করে দিনে 2 বার 3 দিন খেলেই আপনাদের এই সমস্যা সম্পূর্ণভাবে চলে যাবে। এই ভিডিওটা খুবই ছোট, তাই এই ছোট্ট ছোট্ট রোগ আজকে আরেক মানে এর পরের ভিডিওতে আমি আরেকটা বিশেষ ঘটনা বা বিশেষ কন্ডিশন, শারীরিক কন্ডিশন নিয়ে বলবো এর পরের ভিডিওটাতে। আপনারা দেখবেন এইগুলো কিন্তু ভীষণভাবে মানুষের কাজে লাগে এবং মানুষরা ভীষণভাবে পাজলড হয়ে পড়েন এই পরবর্তী যে রোগটাকে মানে শরীরটাকে পুনরায় আবার সুস্থ অবস্থায় ফিরে আসার জন্য। ও মেডিকেশন হওয়ার পরে মানুষের শরীরে অনেক অবসন্নতা বোধ, কাজে মন লাগছে না, অন্যরকম চাপ বোধ, অনেক কিছু আসতে পারে। সেই কারণে এই ওষুধটা আমি আপনাদের বললাম, এটা আপনাদের খুবই ভালো উপকার হবে। তবে বিশেষ কিছু হলে আপনারা ডাক্তারবাবুর কাছে অবশ্যই দেখিয়ে নেবেন। আর আমার তো স্ক্রিনে নাম্বার স্ক্রিনে নাও আপনার ডেসক্রিপশানে থাকবে, সেখানে যদি আপনারা আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান নেবেন, আর না হলে আপনাদের লোকাল কোনো ডক্টরকে পরীক্ষা করিয়ে এই ওষুধটা আপনারা সেবন করতেই পারেন। ধন্যবাদ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক এবং শেয়ার করুন। এরকম আরো মূল্যবান তথ্য পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে লিখে জানান।